হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ডায়না 35 এয়ারগান মেড ইন ইন্ডিয়া নিয়ে হাজির হয়েছি। এটি হাত বদল করা হবে। এটা হচ্ছে টুটু গেলিভার, ফ্রেশ কন্ডিশন, 3 মাসের মতো ব্যবহার করা। লোকেশন হচ্ছে ফরিদপুর সদর। ভিডিওটা রাতের করা, সেজন্য একটু কালার ভালো আসেনি। তো এটা একদম নতুন, যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 19,000 টাকা, আর নতুন দাম হচ্ছে 26-27 হাজার টাকা। 3 মাসের মতো ব্যবহার করা। এটা যারা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে SMS দিবেন। ডিসক্রিপশনে ওনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া থাকবে। যদি শ্যুট করে কিছু দেখানো হয় আপনাদের। তো যারা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা কল দিবেন। এটা টুটু ক্যালিভার বোর যদি দেখানো হয়, আর সব কিছু ফ্রেশ রয়েছে এবং গাড়ি বল টিকার সিস্টেম ইন্ডিয়ানা 35। আর আমাদের হচ্ছে কাছে ইন্ডিয়ানা, নিউ ডায়না, তারপর নেক্সট 100, SDV, স্নাইপার, ওরিয়ন, ইন্ডিয়ান যে কোনো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং আপনারা চাইলে আমরা এনে দিতে পারবো। তো ভিতরে প্যাচটা যদি দেখেন, তো কারো যদি প্রয়োজন হয় তারা নিতে পারেন। আর এটা একদম সব কিছু রানিং আছে, আর ওনার বিস্তারিত দেয়া থাকবে ডিসক্রিপশনে। এখান থেকে দেখে শুনে আপনারা এটাকে নেবেন। আর হচ্ছে এটা স্কোপ সেট করতে পারবেন আপনারা। এটা স্কোপ রেল আছে 11 mm, যে কোনো 11 mm স্কোপ সেট হবে রেলের। আর হচ্ছে এটা মডেল হচ্ছে ইন্ডিয়ানা 35 মডেল, টুটু ক্যালিভার, মেড ইন ইন্ডিয়া। এটা হচ্ছে ইন্ডিয়ান কম দামের, কম বাজেটের একটি এয়ারগান। যাদের বাজেট কম তারা এটি নিতে পারেন। আর আমাদের কাছে এর থেকে দামিও জার্মানি এয়ারগানও পাওয়া যায়। এই বিষয়ে নতুন নতুন অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আমার নাম্বার নিয়ে আলাপ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিয়ে। তো যাই হোক, অনেক বললাম। টিকার যদি দেখাই, একদম সব কিছু ওকে আছে, রানিং আছে। ভিডিওটা রাতে করা, বাকি সব ঠিক আছে এবং গান ফ্রেশ আছে, কোনো প্রকার দাগ নেই, কাটা ছেঁড়া নেই। যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন। মডেল হচ্ছে ইন্ডিয়ানা 35 টুটু ক্যালিভার এবং গাড়ির বল আছে, আপনারা যদি দেখায় কাছ থেকে, এবং কোনো প্রকার দাগ নেই, কাটা ছেঁড়া নেই, এবং দাম হচ্ছে 19,000 টাকা আস্কিং প্রাইস। আর হচ্ছে গানটি বিক্রি হয়ে গেলে ওনার নাম, ঠিকানা এবং বিস্তারিত রিমুভ করে দেওয়া হবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।